फ्रेंड्स, आई एम पुवारुन और আপনারা দেখছেন পুবারুন কুকিং ফ্লেভার চ্যানেল। আজ আমরা বানাচ্ছি হেলদি এন্ড টেস্টি চিকেন স্টু। প্যানে দিয়ে দিয়েছি সানফ্লাওয়ার অয়েল। ভেজে নিচ্ছি আলু ও পেঁপে স্বাদ অনুযায়ী নুন ও হলুদ দিয়ে। সাথে ভেজে নিচ্ছি ডুমো করে কাটা পেঁয়াজ। এই সবজিগুলো স্টুতে দেব, তাই 50% নরম হওয়া পর্যন্ত ভেজে নিচ্ছি। এবার বেটে নিচ্ছি আদা, রসুন, গোলমরিচ। আমরা আমাদের স্বাদ অনুযায়ী গোলমরিচটা ব্যবহার করছি। আপনাদের ঝালের স্বাদ অনুযায়ী গোলমরিচ কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। ওই সবজি ভাজা তেলেই দিয়ে দিচ্ছি দারচিনি, এলাচ, লবঙ্গ। ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি বাটা মশলা। একটুখানি কষিয়ে চিকেনগুলো দিয়ে দিচ্ছি। চিকেনগুলোকে ভালো করে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। ফুল আছে, দিয়ে দিচ্ছি চিকেন ও স্টুয়ের স্বাদ অনুযায়ী নুন। দেখতেই পাচ্ছেন চিকেনগুলো সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম, টমেটো, ভেজে রাখা সবজি, দিয়ে দিচ্ছি একটুখানি হলুদ, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। অবশ্যই জলটা বেশি পরিমাণে দিতে হবে। দিচ্ছি শাহি গরম মশলা 1 চামচ। ভালো করে মিশিয়ে নিচ্ছি। ঢেকে রাখছি 5 মিনিট। এই ফাঁকে 1 স্কুপ কর্নফ্লাওয়ার জলে গুলিয়ে নিচ্ছি। পাঁচ মিনিট হয়ে গেছে। চিকেন আমাদের প্রায় সেদ্ধ হয়ে গেছে। এবার মিশিয়ে নিচ্ছি গোলানো কর্নফ্লাওয়ার। আরো 15 মিনিট কম আঁচে ফুটিয়ে নিলে আমাদের স্টু রেডি। পুরো ভিডিওটা দেখার জন্য থ্যাংক ইউ। See you in next video.